গুড আফটারনুন ফ্রেন্ডস। ফ্যানের হাওয়া হচ্ছে, শুনতে অসুবিধা হতে পারে, আর বাইরেও প্রচণ্ড হাওয়া হচ্ছে। এখন বাজে একদম 1টা। এত বেলায় আসলাম তোমাদের সামনে। আজকে আমি আমার ফ্রিজটা কী করে পরিষ্কার করে রাখি সেটা তোমাদের সামনে আমি দেখাবো। দেখো, আমি ফ্রিজ পরিষ্কার করছি, সামান্য একটু সার্ফ দিয়ে নেব, বেশি সার্ফ দেবো না, কেননা তাহলে তো আবার সার্ফের গন্ধ আসবে। সামান্য একটু সার্ফ দিলাম। ফ্রিজটার ভেতরটা না অগোছালো বিচ্ছিরি হয়ে রয়েছে, ওই জন্য ভাবলাম আগে থেকে একটু পরিষ্কার করে নিই। আমার এইসব অগোছালো জিনিস দেখলেই গায়ের মধ্যে কেমন করে। র্যাকগুলো পরিষ্কার করেছি, এখনো পরিষ্কার করেছি মানে সব জিনিসপত্র নামালাম। এখন ডোরেরগুলো কিছু নামাইনি, আগে র্যাকের ভেতরগুলো পরিষ্কার করে তারপরে নামাবো। চলো তাহলে ভেতরটা পরিষ্কার করে নিই। সামান্য সার্ফ দিয়েছি, কেন বলো তো, খাবার দাবারে যদি গন্ধ হয়ে যায়। একদম শুকনো করে নিয়েছি কাপড়টা। হয়ে গেল, তারপর আমি জলটা আবার চেঞ্জ করে নিয়েছিলাম। এই ডোরের যে র্যাকগুলো রয়েছে এটা মুছছি, জিনিসপত্রগুলো নামিয়েছি। এই নিচের র্যাকটা সবে নামিয়েছি, এখনো 2টো র্যাক আছে। দেখো আমার পরিষ্কার হয়ে গেল নর্মাল ফ্রিজটা। দেখো গুছিয়ে নিলাম, পরিষ্কার করে মুছে টুচেও নিয়েছি ফটোগুলো। আর এগুলো কি বলো তো, আমার পোস্ত, চারমগজ, ঘি আমি সব ফ্রিজেই রাখি, কেননা এই বাড়িতে অতিরিক্ত পিঁপড়ে। মানে এঘর থেকে ওঘরে যেতে গেলে আমার ফ্রিজের মধ্যে জিনিস বা লক্ষণগণ্ডি কেটে রান্না করে তারপরে আমার এদিক ওদিক করতে হয়, নাহলে সেই জিনিস টান মেরে ফেলে দিতে হয়, এমন পিঁপড়ে ওঠে। এই দেখো আমার গুছানো হয়ে গেছে, দেখেছো তো কেমন লাগছে, তোমরা একটু কমেন্ট করে বলবে। হ্যাঁ, আর এই দেখো এটা তো ডিপটা এখন তো পরিষ্কার করা যাবে না, শুধু জাস্ট একটু মুছে রেখে দিচ্ছি। ডিপের মধ্যে তো এখন বরফ রয়েছে, কারণ আমার ফ্রিজ তো চলছে, মাছ মাংস রয়েছে, অফ তো করে ফ্রিজ পরিষ্কার করা যাবে না। জাস্ট ডিপ ফ্রিজ তো কারণ নোংরা হয় না, প্রায় সময় ডিপ ফ্রিজ মুছি, গ্যাস মোছার সময় ওই কাপড়েই মুছে নিয়ে যাই এসে। এই দেখো আমার ফ্রিজ খুব একটা নোংরা হয় না, মানে হতে দিই না, সারাদিন এই পরিষ্কার করেই আমার কেটে যায়। আর এইগুলো সব মশলা বেটে রেখে দিই তো আমি। দেখো
আজকে কিছু মশলা বেটেছি, আর কালকের এইটা বোধহয় কালকের, আর এই দুটো আজকে বেটে রেখে দিলাম। ব্যাস হয়ে গেল, আর ফ্রিজ পরিষ্কার। তা ফ্রেন্ডস, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার ফ্রিজ পরিষ্কার তোমাদের কেমন লাগলো। আমার ফ্রিজ ক্লিন করলাম যে, আমি তো এইভাবে করি, তোমরা এখন কে কীভাবে করো সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর যদি এই ফ্রিজ পরিষ্কারে বা ফ্রিজ ক্লিনিংটা যদি তোমাদের ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই লাইক করে দিও, শেয়ার করো, আর কমেন্ট করতে ভুলো না। এবার একটু কলিং দিয়ে মুছে নেব।